আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখো, আর আমার চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই তো এখানে আমি 1 কাপ মুগের ডাল আর 1 কাপ মসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি ওভেনটা অন করে দিয়েছি, এবার আমি রান্নাটা শুরু করব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে হালকা একটুখানি তেল দিয়ে আমি যে ডালগুলো ধুয়ে রেখেছি ওই ডালটা হালকা টেলে নেব, তারপর বাকি রান্নাটা করব। রান্নাটা আমি সর্ষে তেলে করছি, আপনার যেই তেলে ইচ্ছা সেই তেলে করবেন। তো এই যে শুরু করে দিয়েছি, কড়াইতে ডালগুলো দিয়ে দিলাম, এবার হালকা টেলে নেব, তারপর গরম পানি দেব, দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এখানে একটা কথা বলছি, ডালটা পুরোপুরি সেদ্ধ করব না, 90% সেদ্ধ করব। কারণ এই ডালটা মানে আমি এটা রান্না করব, এটা বলাই হয়নি যে আমি সজনে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে রান্না করব এই ডালটা। তো ওই যখন মানে ডাঁটাটা আর আলুটা কষাবো না, তখন এই ডালটাও দেব, সেই জন্য 90% সেদ্ধ করব, বাকিটা পরে হয়ে যাবে ওই সজনে ডাঁটার সঙ্গে। আর এই সজনে ডাঁটার সঙ্গে মুগ ডাল মানে এত সুন্দর লাগে, এই রেসিপিটা সত্যি খুব সুন্দর। তোমরা অবশ্যই ট্রাই করো, আর আমাকে কমেন্ট করে জানিও যে মানে রেসিপিটা কেমন লেগেছে। আমার তো সেই লাগে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডালটা সেদ্ধ করে নিয়েছি, এবার কড়াইটা ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই কড়াইয়ে তেল দেব পরিমাণ মতো, মানে আপনারা চাইলে বেশি দিতে পারেন, কমও দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটুখানি দারুচিনি আর একটা লবঙ্গ, আর দিয়ে দেব কিছু গোটা জিরে, দিয়ে ফোড়ন দিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব, তারপর ডাঁটাটা আর আলুটা অ্যাড করব এর মধ্যে। এবার দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর আদা জিরে রসুন সব পেস্ট সব দিয়ে দেব। দেন একটু কষাবো, তারপর ডালটা অ্যাড করব। ডাঁটা আলু সিদ্ধ হয়ে গেলে আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট, আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিও।